আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে ডিজেল জেনারেটরের 10টি প্রশ্ন উত্তর। যে ডিজেল জেনারেটর সম্পর্কে আপনারা 10টি প্রশ্ন উত্তর যদি জেনে থাকেন তাহলে, অর্থাৎ আপনারা আমার এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা যে প্রশ্নগুলো সম্মুখীন হবেন ডিজেল জেনারেটরের পরীক্ষার ভাইভা আপনারা অবশ্যই পাস করবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি ভিডিওটি। How to diesel generator startup system works? কিভাবে ডিজেল জেনারেটর স্টার্টআপ সিস্টেম কাজ করে? ডিজেল জেনারেটর startup system normally controlled by diesel generator controllers which is having manual and auto startup function in of diesel generator. ডিজেল জেনারেটর সেটআপ সিস্টেম সাধারণত ডিজেল জেনারেটর নিয়ন্ত্রকদের দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। তারা তার ডিজেল জেনারেটরের ম্যানুয়াল বা স্বয়ংক্রিয়ভাবে স্টার্টআপ ফাংশন রয়েছে স্টার্টার। মোরিভার ডিজেল জেনারেটর স্টার্টআপ থ্রো স্টার্টার মোটর হুইচ ইজ দ্য স্টার্ট দ্য ইঞ্জিন ফার্স্ট অ্যান্ড আফটার ইঞ্জিন রিচ রেটেড স্পিড সিস্টেম মোটর কাট অফ অটোমেটিক্যালি। জেনারেটর স্টার্ট নেওয়ার সময় যা প্রথমে ইঞ্জিন থেকে শুরু করে এবং স্টার্ট নেওয়ার পর সেটি স্টার্টার মোটর স্বয়ংক্রিয়ভাবে এটি কাট করে দেয়। হোয়াই ডিজি টেম্পারেচার গেটিং হাই? কেন ডিজেল জেনারেটর তাপমাত্রা বেশি হচ্ছে? দেয়ার আর সাম রিজন ডিজেল জেনারেটর টেম্পারেচার গেটিং হাই। ডিজেল জেনারেটর তাপমাত্রা বেশি হওয়ার আর কিছু কারণ রয়েছে। লো ওয়াটার লেভেল ইন রেডিয়েটর ট্যাঙ্ক। রেডিয়েটর ট্যাঙ্কে খুব কম জলের স্তর। চোক ইন রেডিয়েটর। ওভারলোড অফ দ্য ডিজেল জেনারেটর। ডিজেল জেনারেটর ওভারলোড হওয়ার কারণে। লোড লুব অয়েল ট্যাঙ্ক। তেল ট্যাঙ্কে খুব কম থাকার কারণে। ওয়ার্কিং অফ অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর এভিআর। স্বয়ংক্রিয় ভোল্টেজ নিয়ন্ত্রকের কাজ কি? AVR used to regulate maintain the diesel generator output voltage. রেগুলেটর ব্যবহৃত AVR ডিজেল জেনারেটর আউটপুট ভোল্টেজ বজায় রাখে। when ever যখনই ডিজেল জেনারেটর আউটপুট ভোল্টেজ is low then AVR increase of the field current to the rotor and increase the ডিজেল জেনারেটর আউটপুট ভোল্টেজ। যখনই ডিজেল জেনারেটর আউটপুট ভোল্টেজ কম থাকে তখন AVR মোটরের ফিল্ড কারেন্ট বাড়ায় এবং ডিজেল জেনারেটর আউটপুট ভোল্টেজ বাড়ায়। সিমিলারলি একইভাবে whenever ডিজেল জেনারেটর আউটপুট ভোল্টেজ is so high what is the use of turbocharger in diesel generator? ডিজেল জেনারেটরে টার্বোচার্জার ব্যবহার কি? টার্বোচার্জার used to bring the atmosphere air into engine and exhaust into output outside. বায়ুমণ্ডল আনতে ব্যবহৃত টার্বোচার্জার ইঞ্জিনে থাকে এবং বাইরের দিকে নিষ্কাশন করে। টার্বোচার্জার ইনক্রিজ দ্য এফিসিয়েন্সি অফ ইঞ্জিন অ্যান্ড সেভিং দ্য ফুয়েল। টার্বোচার্জার ইঞ্জিনের কার্যদক্ষতা বাড়ায় এবং জ্বালানি সাশ্রয় করে। ইট হ্যাজ টু ফ্যানস বোথ আর ওয়ার্কিং ইন অপোজিট ডিরেকশন টু কন্ট্রোল। এর দুটি ফ্যান আছে, উভয় নিয়ন্ত্রণের জন্য বিপরীত দিকে কাজ করছে। স্পিড অফ দ্য টার্বো ফ্যানস আর 18,000 to 1 lakh RPM। সেই টার্বোফ্যানের গতি 80,000 থেকে 1 লাখ RPM। হোয়াই ইউজ লুব অয়েল ইন টার্বোচার্জার ইন চার্জার? টার্বোচার্জারে চার্জার লুব অয়েল কেন ব্যবহার করা হয়? রানিং অ্যাট ভেরি হাই স্পিড সো কুলিং টার্বোচার্জার বেয়ারিং লুব অয়েল আর ইউজড। খুব উচ্চ গতিতে চলছে তাই কুলিং টার্বোচার্জার বিয়ারিং লুব তেল ব্যবহার করা হয়ে থাকে। হাউ মেনি টাইপ অফ স্মোকিং ডিজেল জেনারেটর? ধূমপান অর্থাৎ ধোঁয়া ডিজেল জেনারেটরে কত ধরনের হয়ে থাকে? 4 টাইপ অফ স্মোক। 4 ধরনের ধোঁয়া হয়ে থাকে। হোয়াইট স্মোক সাদা ধোঁয়া। ডিজেল মে বি মিক্সড উইথ ওয়াটার। ডিজেল হয়তো পানিতে মেশানো হয়েছে। ব্ল্যাক স্মোক ডিজেল। যদি কালো ধোঁয়া হয় তাহলে ডিজেল কম্বাশন ইজ মোর। ডিজেল দহন বেশি হয়। ব্লু কালার নীল রঙের যদি ধোঁয়া হয় ব্লু কালার স্মোক। ডিজেল অ্যান্ড লুব অয়েল মিক্সড, ডিজেল এবং লুব অয়েল মেশানো হয়েছে। লাইট গ্রিন ব্ল্যাক নর্মাল লোড,
গ্রিন প্লাগ হয়ে থাকে তাহলে নর্মাল লোড, স্বাভাবিক লোড আছে। এর পরের প্রশ্ন, হোয়াই ইউজ কুলেন্ট ডিজেল জেনারেটর? কুলেন্ট ডিজেল জেনারেটরে কেন ব্যবহার করা হয় কুলেন্ট? The reason is coolant have anti-freezing agent, so even low temperature it is not get freeze and easily absorb the heat from the engine. কারণ হলো কুলেন্ট হিমাঙ্করোধী এজেন্ট, তাই কম তাপমাত্রায় এটি জমাট হয় না এবং সহজে ইঞ্জিন থেকে তাপ শোষণ করে। Then, how many running hours after diesel generator should take maintenance? ডিজেল জেনারেটরে কত ঘন্টা পর রক্ষণাবেক্ষণ করা উচিত? The first diesel generator maintenance should take after 15 hours from commission. প্রথম ডিজেল জেনারেটর রক্ষণাবেক্ষণ কমিশন থেকে 50 ঘন্টা পরে নেওয়া উচিত। Then periodic diesel generator should take more every 400 রানিং আওয়ার্স। তারপর পর্যায়ক্রমিক ডিজেল জেনারেটর প্রতি 400 চলমান ঘন্টা থেকে নেওয়া উচিত মেইনটেনেন্সের জন্য। দেন হোয়াট ইজ দ্য পারপোজ অফ অল্টারনেটর ইন ডিজেল জেনারেটর? ডিজেল জেনারেটরের অল্টারনেটরের উদ্দেশ্যটা কি? ডিজেল জেনারেটর স্টার্ট আপ সিস্টেম অ্যান্ড কন্ট্রোল সিস্টেম completely work on diesel generator battery, so for charging the diesel generator battery and supporting the control supply for diesel generator we use alternator. ডিজেল জেনারেটর স্টার্টআপ সিস্টেম এবং কন্ট্রোল সিস্টেম সম্পূর্ণভাবে ডিজেল জেনারেটরের ব্যাটারিতে কাজ করে, তাই ডিজেল জেনারেটরের ব্যাটারি চার্জ করার জন্য ডিজেল জেনারেটরের জন্য নিয়ন্ত্রণ সরবরাহ সমর্থন করার জন্য আমরা বিকল্প ব্যবহার করে থাকি। Alternator normally connected with drive engine with help of drive belt. Alternator সাধারণত ড্রাইভ বেল্টের সাহায্যে ড্রাইভ ইঞ্জিনের সাথে সংযুক্ত করা হয়ে থাকে। এই ছিল আজকের 10টি প্রশ্ন ইঞ্জিন বিষয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো তাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই কামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।